তুই সার না তুমি যাই না কোনে গেছ আমার দুই চোখ জেহনে যা আমি শেহনে যাব কি ফায়দা আমার একটুক সালমিন মইতে একটুক সালমের মোহর দিক তুই তাহা না তুমি যাই না ওই চেয়ারম্যানের মাইয়া আমাক জমে জমা লেহে দিবি তুই সার করছিস না তুমি যাই না শোনো তোক সার বের কইছি না আয় আল্লাহ কি কয় আমার শুয়ে সব সাল পালে সামনে যেন আমার মার খাইছ নি সার দেও আমার সামনে আর মোহর দিক তাও তুমি বুঝছি তোকে এভাবে অবিলনে তোক এই ভাবে বুঝেন লাগবি তুই বাবা তো বাবার নাম আগে পিটিয়ে নেই দাঁড়া ভয় খাও না তোমরা এখানে থাকো তুই কত খবর দাঁড় আমি জেনে যাই যাই বাবারা থাক তোরা থাক তোর মার দোষ আমার দোষ আমার দোষ লাগাও তুমি যাও না তুই খবরদার আমার শুভ কামে যাওয়ার সময় বাধা দিস নি তোর কথাই আমি আর শুনব না তুমি আবার তুই আমার রাস্তা আটকাচ্ছ রে ইহাম কল দেইছি নি তোক বাইরে কল কিছু খবর না আমি কইতে যাও না দেখ বারবার মানা করতেছিস তুই কল আমার কথা কল শুনতেছ না এদো অম্মা কল কি হবি কব তোরই তো দোষ আমার কি ভাবে দোষ হলো তুই কয়লার মতো কালো তোক আমার লাগেই না ভালো ওই মেম্বার মাইয়া জমে জমা লেহি দিবির চাইছে তোর কি আমার কি করব যাও না তুমি বাবারা থাক তোরা কাদিস না পিয়া পয়সা তুমি যাও না তোর বারবার মানা করতেছিস আমার কথা কর শুনতেছ না যাও না মুহের দিক তুই তাহা আমি তো তাহা আছি মায়া তো আমারও লাগে রে সব যাও না দাও দাও যাও না কি লাগাইলো রে আমার শুভ কামে যাওয়ার সময় বাধা দে মিজাস্টার ভিতর কি রকম লাগে ইট দিয়ে কল বাইরে তো শেষ করে ভালো দেবো না সংসার আমি করব না লাগে যতই তুমি বিনা করো আর যতই আমার পায়ে ধরো আমার দোষ লো তোর মার দোষ কিসের আমার দোষ লো চুপ করে থাক এক কথা কবিল ওই মিম্বারের মাইয়া আমার কাছে আসিয়া বলে করবে যে বিয়া জমি দিবে লিখিয়া তুই কয়লার মতো কালো তোরে লাগে না তো ভালো বারাস না এ বুকের জ্বালা হাতে ধরি পায়ে ধরি যাই ও না গো
দিনে না বুঝলি তো বিয়ে করছিলাম রে স্যার অত কথাই আমি এখন বলবো দাইও না তোকলে হানকল মারি শেষ করে দেব না যাইছিনি ওই দিন আমাক জেনে রাগাস না ড্রাইভার দে আমার শুভ কামে বাধা দিস না এই দাও দাইও না তুমি কি রকমটা লাগে রে দাইও না যদি কর গো বিয়া অনুমতি না নিয়া থানা থেকে পুলিশ তোমায় নিবে ধরিয়া হায় হায় কি কয় আমার মনে লাগে ভয় আমি করব না তোমার বিয়া আমি করব